পুণ্যজন্মবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছিরত কর্ণ নাম যার অধিরথ সুত পুত্র রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে কে তুমি গো মাত? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্পলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী তব নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে, শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশিকর্ণ পর জাগিয়াছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যা কস্তা চলে, সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি, অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গনি দেশ করিও না বৎস, আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার, আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলে, সেই লজ্জা আভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতে, যে কে সে অভাগিনী অর্জুন জননী সেজে, পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি, উদ্দেশে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে, হেন কালে করি পথ রঙ্গমাছে পশিলেন সুত অধিরথ আনন্দ বিউফল, তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে, ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল, সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগো বীরমণি আসিছিল, আমি সেই অর্জুন জননী। প্রণমী তোমারে আর যে রাজমাতা তুমি, কেন হেতে একাকিনী এ যে রণভূমি, আমি কুরুসেনাপতি। পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিবচরণে তোমার। এসেছি তোমারে নিতে। কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে। পঞ্চপুত্র ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দেবে স্থান? সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা, সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে? কহ মোরে দূতপণে না হয় বিক্রয়, বাহু বলে না হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপী আছে দিগবিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী,
গেছ মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মিত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী পড়ছিতেছে মুগ্ধ চিত্ত মম, অস্ফুট শৈশব যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আঁধার আমারে ঘেরিছে আজি। রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তাঁরে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তিসার্ত উৎসুক, স্বপ্নরে ছিন্ন করি সেই স্বপ্ন আজি, এসেছি কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হ্যারো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপাল, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুঁড়ে খর শব্দ উঠেছে বাজিয়া, কালীপ্রাতে আরম্ভ হইবে মহারণ। আজি রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া। চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধাই। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মাত, চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধভীরি জয় শঙ্খ। মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়, কোথা যাব লয়ে চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে, হোতা মার্তিহারা মা পাইবে চিরদিন, হোতা দেবতারা চিররাত্রি যবে জাগি, সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি পুত্র তব। পুত্র মোর কেন তবে, আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে জগত বিশ্বে, কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞা স্রোতে, কেন দিলে নির্বাসন ভারতীকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানেছে দোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে, তুর্ণিবার আকর্ষণে। মাত নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে, মদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে, কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ, সে কথার দিও না উত্তর। কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ করে। হে বৎস, ভর্ৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দি, কে হৃদয় মম শত খণ্ড করি, ত্যাগ করেছি নুতরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন, তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে, তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে, আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার, আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি, বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায়, সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে যে জালু কনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল। মাত দেহ পদধুলি লহ অশ্রু মোর, তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে, সুত পুত্র নহ তুমি রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্প অপমান, এসো চলি
যেথা আছে তব পঞ্চভ্রাতা। মাতো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক কৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করিল হে বৎস উদ্ধার, দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের শনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছে মাতা রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরিয়ে দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল, এক মুহূর্তে মাতা করেছ নির্মূল। মোর জন্মক্ষণে সুত জননীরে ছলি, আর যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধায় যদি রাজ সিংহাসনে, তবে ধিক মরে। বীর তুমি, পুত্র মোর ধন্য তুমি, হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর জলভী কোথা হতে, ফিরে আসে একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানে, আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে, এ কি অভিশাপ। মাতো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে, প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে, ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ কণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে, চরম বিশ্বাস ক্ষীণ ব্যর্থতায় লীন। জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম, হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে, মোরে করুণা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে, জন্মরাত্রে ফেলে গেছে মোর ধরাতলে। নামহীন গৃহহীন আজিও তেমনি, আমারে নির্মম চিত্রে ত্যাগ জননী। দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয়লোভে যশলোভে রাজ্যলোভে আমি, বীরের সদ্গতি হতে ভষ্ট।